করছি সকলকে গুড মর্নিং। আজকে আমরা একটা অন্য রকমের ব্লগ দেখাবো তোমাদেরকে, হোম রেমেডি। সেটা হচ্ছে বাচ্চাদের তো খুব কাফ হয়, বিভিন্ন রকমের কাশি কফ এগুলো প্রবলেমগুলো থাকে। এখনকার বাচ্চারা এসিতেও থাকে, তারপর হচ্ছে এখন ওয়েদারও খুব মানে আগের মতো ওয়েদার নেই, এখন অন্যরকম ওয়েদার হয়ে গেছে। তো আমরা ছোটোবেলা থেকে বাচ্চাদের মারা খুব কনফিউজ হয়ে যায় কী রকমের তেল মাখাবো না তেল মাখাবো। আমার নিজের ক্ষেত্রে যেমন আমি খুব ভুক্তভোগী ব্যাপারে। তো যেমন আমি ছোটোবেলায় আমার মা আমাকে খুব ভালো ভালো তেল মাখাতো, গরম করে মাখাতো, রোদে রেখে মাখাতো। তো আমার ছোটোবেলায় বঙ্ক্রাইটিস হয়ে গিয়েছিল। তো আমার প্রচুর ডাক্তারের ওষুধ খেয়েছি, প্রচুর বহু বছর অবধি আমি ভুগেছি, প্রায় 6-7 বছর, মানে প্রচুর খুব রোগা ছিলাম সবসময়। এখন আমার একটু ঠান্ডাতেই আমার ঠান্ডা লেগে যায়। তো ছেলের ক্ষেত্রে আমি ঠিক করেছি যে মানে তোমাদেরকেও বলবো যে বাচ্চাকে তেল মাখাও, ভালো তেলই মাখাও, কিন্তু সেটা অ্যাটলিস্ট 2 বছর বাদে করো। প্রথম আমি আমার ছেলের কথা বলছি। আমি ওকে একদম ছোট্টবেলা থেকে, যখন একদম ওর 0 মান্থ একদম এসেছে, সেই সময় থেকে আমি ওকে সর্ষের তেল মাখাই। ঘানির তেল মাখাই না, ঘানির তেল এখন সেরকম ভালো নেই। আমি গণেশের তেল মাখাই, গণেশের সর্ষের তেল মাখাই। এবার তোমরা তোমাদের মতো যে মানে কোম্পানির ইচ্ছে মাখাতে পারো। গণেশেরটা শুনেছি ভালো, তো আমি গণেশের সর্ষের তেলটা ওকে মাখাই। তার সাথে আমি কিছু জিনিস অ্যাপ্লাই করি। বলবো তো কি হয় না, আমি যখন ওর একদম 0 মান্থ মানে 21 দিনের একটা ব্যাপার থাকে, 21 দিনে আতুর উঠে যাওয়ার পর থেকে আমরা তেল সাবান যা মাখানোর মাখিয়েছি। তো আমি একদম ওই টাইম থেকে ওকে, এটা আমার মা বলেছিল যে মাসকলাই মাখাতে। মাসকলাই তোমরা যে কোনো ওই দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবে। সর্ষের তেলের মধ্যে মাসকলাই দিয়ে ওটাকে ভালো করে ফোটালে ওটা ফেনা ফেনা বেরোয়। ওই ফেনাটাই হচ্ছে অ্যাকচুয়ালি খুব উপকার। তো ও যখন একদম পুচকে ছিল, খুব কাঁদতো রাত্রিবেলা, যেটা করে সব যে কোনো দুধের শিশুই। তো আমার মা যখনই ওকে তেল মাখাতো, ওকে 3 বেলা তেল মাখানো হতো, দুপুর স্নান করার সময়, রাত্রিবেলা, আর একদম সকালবেলা ঘুম থেকে আমি দেখতাম, খেয়াল করতাম, মা যখনই ওকে তেলটা মাখাতো ছেলে কি সুন্দর ঘুমাতো। আর ও শীতকালে হয়েছিল, তো তখন আমি ওকে মাসকলাইটাই মাখাতাম। তারপর একটু বড় হয়ে যাই, যে 3 মাস হয়ে গেল, এখন আমি ওর মাসকলাইগুলো কিছু মাখাই না। নর্মালি কী করি না, এই যে দেখো, এই আমি তেল নিয়েছি, তার মধ্যে আমি রসুন নিয়েছি, থেতো করে নিয়ে আমি ভালো করে মোটামুটি, খুব বেশি ফোটাবো না, ফুটিয়ে আমি রেখে দিয়েছি। এবার এইটা তোমরা অনেকটা বেশি করে রেখে দিতে পারো, এটা 7 দিন অবধি আরামসে তুমি চালাতে পারবে করে। এটা করে রেখে দাও, যত বেশি রাখবে তত ঝাঁজ উঠবে। এটা মাখাও, আমি বলছি দেখো প্রচুর উপকার পাবে। বেকার ওষুধগুলো খাওয়াতে হবে না, যেটা এখন আমাদের কিছুদিন বাদে দৌড়তে হয়। আর আমি আরেকটা জিনিসও বলছি, আমি যেটা ট্রাই করতাম সেটা হচ্ছে, আমি ফার্স্ট থেকে ওকে হোমিওপ্যাথি করতাম। সেটা তোমাদের যার ইচ্ছা, আমি আমারটা বলছি, আমি হোমিওপ্যাথি করতাম একদম প্রথম থেকে, 0 মান্থ থেকে। এবং সেক্ষেত্রে কী বলতো, একটাই সমস্যা হতো হোমিওপ্যাথিতে না, ওদের কফটা দুভাবে বেরোয়, একটা হচ্ছে পটি দিয়ে বেরোয়, একটা হচ্ছে বমি করে এটা না খুব কষ্ট হয় দেখতে, কিন্তু কষ্ট হলেও না কফটা পুরো বের করে দেয়, নির্মূল করে দেয়। তো যাই হোক, এখন তোমাদের আমি দেখাচ্ছি কী করে আমি ছেলেকে তেল মালিশ করি। দেখো, তোমাদের যদি ভালো লাগে আমাদেরকে জানিও, কিছু জানতে ইচ্ছে করে সেটাও জানিও। আমার ছেলে কিন্তু প্রচুর চিল্লামিল্লি করে, সেটা কিন্তু মেনে নিয়েই তোমাদেরকে দেখতে হবে। বাবা বেশি চিল্লিও না, সবাই দেখছে। সুন্দর করে একটু পোজ দিয়ে দাও তো। যতটা পারবে বুকের মধ্যে মালিশটা করবে। আর মাথার মধ্যে কিন্তু একদম রসুন তেল দেবে না, মাথাতে নর্মাল সর্ষের তেল বা যে তেল মাখাবে, মাথাতে রসুন তেলটা দিলে কি আর ওদের তো এমনি সিজারের বাচ্চা, গরম বেশি ওদের, তো ওদের মাথাটা গরম হয়ে যায়।
এই তোর কাশি হয়নি, তুই চুপ করে থাক। এবার হাতের তালু আর পায়ের তালু, যেটা খুব ও ও কিন্তু প্রচুর এনজয় করে, শ্রেয়ান এটাকে খুব এনজয় করে যখন আমরা হাতের তালুতে আর পায়ের তালুতে দিই। বুকে দিলে খুব চিলামিলি করে। দেখো একটু চিল্লাচ্ছে না কিন্তু। তবে আমি রসুন তেলটা কি বলতো রেগুলার দিই না, মোটামুটি যখন মনে করি যে না অনেকদিন হয়ে গেল এবার দিই, মানে ধরো এক সপ্তাহ অন্তর অন্তর দিই। কখনো আবার যখন দেখি যে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওর হালকা একটু ঠান্ডা লেগেছে, বুঝতে পারছি নাক দিয়ে জল পড়ছে বা কাশি কাশি হবে, আমি সেই সময় একদম টানা দিতে থাকি। আবার ঠিক হয়ে গেলে আমি বন্ধ করে দিই। আর নর্মালি আমি রেগুলার সর্ষের তেল মাখাই, একটু হালকা উষ্ণ করে নিই। একজন ঘুমিয়ে পড়ছে। এক একটা বাচ্চার ধাঁচ না এক এক রকমের হয়, তো ওই জন্য বলা উচিত না যে একে এটা করো, একে এই তেল মাখাও। আমার মনে হয় যে কোনো বাচ্চাকেই যদি ওদের গায়ে শ্যুট করে থাকে, তো ওদেরকে ফার্স্ট থেকে অ্যাটলিস্ট 2 বছর, ওই 2 বছর তো খুব টাফ টাইম থাকে, ওই 2 বছর একটু সর্ষের তেলটা একটু মাখাও। তাতে কি বলো তো ওদের ঠান্ডার ধাঁচটা লাগবে না। তারপর যত ভালো তেল মাখাও, ফর্সা করো, করো, যা ইচ্ছে করো, কিন্তু এই 2 বছর যাতে ঠান্ডা না লাগে এই জায়গাটা খেয়াল রাখা ভীষণভাবে প্রয়োজন হয়। কারণ ওদের শরীর এতটাই সেন্সিটিভ, একটুতেই ঠান্ডা লেগে যায়। আর এখনকার বাচ্চারা তো বেশিরভাগই সব সিজারে হয়, আগেকার মতো তো আর সেই এটা নেই যে। আর ওয়েদারও প্রচুর চেঞ্জ হয়ে গেছে। এবারই দেখো না কি পরিমাণ গরম পড়ছে, আর বর্ষাকাল তো নামেই, বর্ষার তো কোনো মানে কিছুই দেখতে পাচ্ছি না, বৃষ্টি হচ্ছে না, কি পরিমাণ গরম। শ্রেয়ানকে বুকে দিলে শ্রেয়ানের খুব কষ্ট, তার পছন্দ হয় না বুকে। হ্যাঁ ওই দেখো, দেখেছো তো। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি ওকে কিভাবে এক্সারসাইজগুলো করাই রেগুলার। এই এক্সারসাইজটা খুব ইম্পর্টেন্ট। বাবা তাকাও, 1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 10 বিশ্রাম। এই ব্যায়ামটা করাবে, এটা গ্যাসের জন্য খুব ভালো ব্যায়াম বাচ্চাদের। 1 2 3 4 5 6 7 8 9 10। এটা কিন্তু একদম খালি পেটে করাবে না,
যেন বাচ্চার পেটে একটু খাবার থাকে, কিছুক্ষণ বাদে করাবে। আর খুব খেয়াল রাখবে যাতে না লাগে, পেটের জায়গাটা ধরে নিয়ে করবে। নেক্সট ব্যায়াম দেখাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10। এটাতে ব্রেন ডেভেলপমেন্ট হয়। 1 2 3 4 5 6 7 8 9 10। বিশ্রাম। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। Stop. এ দেখো আমি ওকে নাকের মধ্যে ছোটবেলা থেকে আমি ওকে দিই। এটা কি বলতো, নাক পুরো পরিষ্কার হয়ে যায়। সহ্য হয়ে গেলে তো খুবই ভালো, আমি প্রথম থেকে এটা করে এসেছি তো সহ্য হয়ে গেছে। একদম নাকের মধ্যে সর্ষের তেল দিয়ে দিই, নাক ফুল পরিষ্কার হয়ে যায়। দেখি দেখি একটু জ্বালা করছে না? এইভাবে পিঠটা মালিশ করলে কি হয় বলো তো, চওড়া হয় পিঠটা। এবার ওকে মাথায় তেল দেবো। এটা আমি নর্মাল তেল নিয়েছি, কিন্তু এটাতে রসুন তেল নেই। তো আমি নর্মাল তেলটা আগে তালুতে দিয়ে নিলাম, দিয়ে আমি নর্মাল মাথাতে মালিশ করি। তো আমি এইভাবেই শ্রেয়ানকে রেগুলার তেল মাখাই। রেগুলার আমি ইয়েটা মাখাই না, রসুন তেলটা দিই না, ওটা বুঝে দিই। আর সর্ষের তেল আমি এভাবেই রেগুলারই মাখাই। তো চলো, কেমন লাগলো জানিও। যদি কোনো রকম কোশ্চেন থাকে সেটাও জানিও। আর যদি মনে হয় যে তোমরাও আমাকে কোনো সাজেশন দেবে সেটাও জানিও। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা।